মাছের জন্য নিলেন না? ও বাইরে কি মাছ? এটা রুই মাছের পোনা। এটা আমাদের তুষার ভাই। স্রোত নদীতে অনেক স্রোত। চিংড়ি মাছের পোনা আর কিছু। ও খুব সুন্দর। ধরা নদী হ্যাঁ কাটা দিয়ে গল্পি খাবো ভালো করবো আর কিছু ভালো না গো ডলার নিয়ে পিসা হুদ্দা হ্যাঁ বাইলা হুদ্দা বাইলা বত্তা পিসা বস্তা যাবো গা তো গাইস, এই যমুনা নদীতে এভাবে আসলে মাছ মারা খুবই কষ্টসাধ্য। দেখা যাক এইবার আমরা কি মাছ পাইছি। ও অনেকগুলা অনেকগুলা নাক কাটছে না বাইলে হ্যাঁ অনেকগুলা। এখানে বাইলা, চিংড়ির পোনা। বাইরে কি মাছ? ওই মাছটা আমি নিজের নাম জানি না। ও সাইডে দিই বড় বই খুব সুন্দর। ধর ঘুরে পাইলে দুই দে তরকারি মজা না ভাই শীত করে না? হ্যাঁ ভাই কোন হইদি ও হলো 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 ও ভাই ওটা কি? বাইলা মাছ দেখি দেখি একটু। ও নদীর বাইলে। ওটা এই মাছটা ধরুন এটা কুইয়া কুইয়া। কি ভাই এত ভারী কেন? বাফত নিয়ে নিয়েছে নাই ভাই কোনো মাছ নাই? চিংড়ির পোনা চিংড়ির পোনা ছোট চিংড়ি ভাই সাবধানে। কি ভাই কি বড় মাছ! ইস আর একটুর জন্য রে ভাই, কপালে নাই। হ্যাঁ সিলভার ভাই, হবে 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 আর একটুর জন্য। বড় একটি সিলভার কাপ। চলে গেলে আছে আছে ভাই। নাই নাই বড় সামনে ধরো জোর মত করো কপালটাই খারাপ আমাদের, জালটা ভেঙে গেল। প্রচন্ড পরিমাণে ব্লক। একটা বাস পাতারি।
খুব কষ্ট হবে তাই না? হুম। নিয়ে এসে দেখবো হ্যাঁ ছিল পুরান না হুম। এসে দেখালাম ওইনে থেকে পরে এটা কেটে দিয়েছি এ লালটা কি? পাখার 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 টিকিট